আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসলাম আরেকটি নতুন এপিসোড নিয়ে। আজকের এপিসোডটি হলো আখ বাগান। অনেকে কুশুল বলে, অনেক এলাকায় আবার গ্যান্ডারিও বলে। তো আমরা আজকে আসলাম সেই আখ বাগান দেখতে। আমি আর পুষ্প চলে এলাম। আর আজকের বাগানটা দেখেন কত বড়। আমরা তো সবাই শুধু বাজার থেকে কিনে 1 পিস 2 পিস খাই সবসময়। আজকে আমরা সেই বাগানটা দেখতে আসছি, আপনাদেরও দেখাবো আজকে সেই বাগানটা। আমরা যাচ্ছিলাম বাইক দিয়ে, তো চোখ পড়লো আখ বাগানের দিকে। এত বড় বাগান, শুধু দু চোখ যেদিকে যায় সেদিকেই শুধু আখ বাগান। তো আমি আরো লোকটা সামলাতে পারলাম না, চলে আসলাম বাগানটি দেখতে। অনেক বড়। আস্তে ধীরে আমরা চলে আসলাম বাগানের ভিতরে হাঁটতে হাঁটতে। তো দেখেন শুধু, আমরা তো শুধু খাই আখগুলা, এগুলা কিরকম থাকে বাগানে, কি অবস্থায় থাকে সেটা তো জানি না। তো দেখেন এদের চাষাবাদ করাটা, এটার ভিউটা একবার দেখেন। এর ভিতরে ঢুকলে আপনাদের সবারই অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগে। আর এরা কিরকম সারি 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 করে সুন্দর করে এগুলা লাগানো হয়েছে। আমাদের বাংলাদেশের কৃষক পারে না এমন কোনো কিছু নেই হয়তো, বা তারা চেষ্টা করলে সবই ফলাতে পারে। আমাদের সোনার বাংলার সোনার মাটিতে কত সুন্দর ফলন হয়েছে দেখেন। যদি কেউ দেখতে চান, জায়গাটির নাম হলো গিয়ে কাউলতিয়া ইউনিয়নের কাউলতিয়া এলাকার কেউ নামাপাড়া ব্রিজ বললেই সবাই জায়গাটি আপনাদের চিনিয়ে দিবে। একবার দেখুন ভিউটা, কি সুন্দর লাগে। নিজের চোখে দেখলে আরো অনেক বেশি সুন্দর লাগবে। এই জায়গাটি অসম্ভব সুন্দর, অনেক ভালো লাগে। আর হ্যাঁ, এখান থেকে যদি কেউ ঘুরতে আসেন, তো আশেপাশে অবশ্যই এর মালিক থাকে। কেউ আবার ভুল করে এটা ভাইঙ্গা খাওয়ার চেষ্টা করেন না। তো আমরা ঘোরাঘুরি করলাম, আশেপাশে মানুষ আছে, কেউ যদি কিনতে চান তাহলে তাদের কাছ থেকে কিনে নেবেন। তো আজকের মতো এতটুকুই, আমাদের ঘোরাঘুরি শেষ। আপনাদের শুধু একটু ভিউটা দেখালাম, কত সুন্দর। তো দেখেন কত বড়, অনেক বড়। আমাদের পাশে থাকবেন, আশা করি সবাই আমাদের সাপোর্ট করবেন।